হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে করতে চলেছে একটা ওয়াচের আনবক্সিং। সো এই হচ্ছে ওয়াচ। সো চলো আনবক্সিং করা যাক। সো গাইস চলো। তোমার ক্যামেরা ধরার কেউ নেই, সো একটু অসুবিধা হচ্ছে। বাহ, খাপটা তো বেশ সুন্দর। আর এই যে ওয়াচ, আমাদের ডেকোরেশন খুব সুন্দর করেছে। চলো খোলা যাক। তো এই হচ্ছে ওয়াচ। আর আমার হাতে এমনিতে একটা স্মার্ট ওয়াচ আছে। সো আমি ভাবছি এটা আমি বাবাকে গিফট করব। আর আমাদের ঘড়ির থেকে বেশি আমার কাপটা ভালো লেগেছে। গাইস, ঘড়িটা কেমন লাগলো তোমার সবাই কমেন্টে জানিও। আর আমি বাবাকে কোনোদিন কোনো গিফট দিইনি। আমাকে আমার বাবা অনেক কিছুই দিয়েছে, আমি যা চেয়েছি তাই দিয়েছো। আমি আমার বাবাকে কোনোদিন কিছু গিফট দিইনি। আর এই ফার্স্ট আমি বাবাকে একটা ওয়াচ কিনে দিচ্ছি। আর এই ওয়াচের প্রাইস কত হতে পারে তোমার গেস করে আমাকে কমেন্টে জানিও। আর এর নেক্সট ভিডিও আমি এর প্রাইস বলবো, বাট তোমার গেস করে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? সো চলো, টাটা, বাই বাই, গুড নাইট। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।